আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলা, এটা একটা প্রান্তিক উপজেলা গারো পাহাড়ের পাদদেশে, এই উপজেলায় নিয়ে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা ঘুরে ঘুরে। আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকুন। আশা করি আজকের এই ভিডিওতে আপনারা এমার্জিং কিছু দৃশ্য দেখতে পাবেন, যেটা আসলে আমরা যারা শহুরে জীবনে অভ্যস্ত তারা কিন্তু প্রায় এটাকে মিস করে যাই। তো আপনাদের কাছে এই ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটিকে পৃষ্ঠপোষকতা করুন। দেখুন, ওই যে দূরে যে নদী স্রোত দেখা যাচ্ছে, দেখেন এই স্রোতটা কিন্তু আপনার এই গারো পাহাড় থেকে নেমে আসা স্রোত, ঠিক আছে। ওই নদীটা কিন্তু বড় স্রোত। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু দেখেন, এখানে কিন্তু ওই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে আমি কিন্তু আস্তে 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 নদীর চলে আসছি। তো এই নদীটা কিন্তু বর্ষাকালে কিন্তু মানে ভয়াবহ রূপ ধারণ করে। তো এখন কিন্তু মানে বর্ষা শেষ, শরতের আগমনী বার্তা দিচ্ছে। এই মৃদু বাতাস, শান্ত স্নিগ্ধ বাতাস কিন্তু শরতেরই কিন্তু একটা আগমনী বার্তা দিচ্ছে। তো চলুন সামনের দিকে আর কি কি আছে আপনাদেরকে দেখাই। তো আমি চেষ্টা করব এই নদীটার মানে বাঁকে বাঁকে যে সৌন্দর্যগুলি, এই সৌন্দর্যগুলি তুলে এনে আপনাদেরকে দেখানো। তো আমি ঘুরতে পছন্দ করি, সময় পেলে বেরিয়ে পড়ি খুব সুন্দর দৃশ্যের সন্ধানে, এবং খোলা চোখে যেটাই চোখে পড়ে আমার সেটাই আমি উঠিয়ে এনে আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আবার আপনাদেরকে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে আসা বেল বাটনটি অন করে দিন, যেন এই চ্যানেল থেকে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনারই কাছে চলে যায়। আমি একবার নদীর কিনারায় চলে আসছি। দেখেন নদীর যে কিনারায় যে এই জায়গায় একটা ঘাস এবং মানে ঘাস গালিচা, দেখেন ঘাস গালিচা কিন্তু অনেকেই কিন্তু বিকাল দিকে এসে কিন্তু এখানে বসে থাকে, ঠিক আছে। বসে থেকে এই নদীর ধারের যে হাওয়াটা, এই হাওয়াটা গায়ে মেখে কিন্তু তারা কিন্তু নিজেদেরকে কিন্তু রিফ্রেশ করে নিয়ে যায়। তো এখানে দেখেন নদীর কিন্তু আমি পানির কিন্তু কুলু কুলু শব্দটা শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা, মানে ওখান থেকে কিন্তু একটা জায়গা থেকে স্রোত ভেসে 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 নদীটা কিন্তু ওইভাবে আঁকা বাঁকা হয়ে চলে গেছে।
তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে রাখছি। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি সবুজ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করেন, কমেন্ট করেন, আর কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান আপনারা, গ্রামের আর কি কি দৃশ্য দেখতে চান। তো আমি চেষ্টা করব, যেহেতু আমি একজন ভ্রমণ প্রিয়াসী মানুষ, আমি আপনাদেরকে তুলে এনে দেখানোর চেষ্টা করব। তো আজ এখানেই রাখছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরেকটি অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইম লাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপভোগ করতে পারে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।